I love you. ले लो अच्छा चलो ले लेते यार क्या बात है तुम्हें कैसे याद उठो सही टाइम देखो सुबह हो गया क्या टाइम देखो सुबह हो गया टाइम देख लो सुबह हो गया 12 बज गया रात यार क्या हो गया तो आओ तो सही সবার আগে আমাকে উইশ করছে রাত 12টায় এটা মানে অবিশ্বাস একটা ব্যাপার বলেন বাট এটা আমার আমার লাইফের বেস্ট মানে সেরা ভ্যালেন্টাইন বলতে পারি আমাদের ওয়ালাইকুম আজ ভ্যালেন্টাইন ডে মে রাত 12 বাজে জারা কে লিয়ে ইয়ে দেখো কিতনা সামান লেকার আয়া হু তো উসকো মে আবি উইশ করতা হু ঠিক আছে না খো আবি দেখো ইয়ে সো রহি হ্যায় মানে ইসকো নাই বাতায়া থা ইয়ে বিলকুল আবি গুমা চুকি হ্যায় তো ইসকো মে উঠাতা হু फिर लेकर चलता हूँ बाहर हेलो भैया तंग ना करो यार उठो उठो सही टाइम देखो सुबह हो गया क्या टाइम देखो सुबह हो गया टाइम देख लो सुबह हो गया 12 बज गया रात यार क्या हो गया तो आओ तो सही बाहर टाइम 12 कितने बज गया सुबह 6 बज गए तुम्हारा टाइम खराब है आज 12 बज गए यार तुम्हारा टाइम खराब है मोहल का क्या जाना है आओ आओ तो सही थोड़ा सा बाहर काम उठो शाबाश यार रात को टाइम आओ तो सही काम है एक बाहर एक काम है तो है क्या हो गया मैं ऐसे काम चलो घर चलो इतनी दूर क्या कैमरा दूर है बहुत एंगल ठीक है समझ लोग समझ आती है लोग समझ आती है चल ला मैं इधर सो मैं लंबा हूँ ऐसे चलो मत करो दस तरफ रखो तरफ रखो पीछे करो दोबारा पीछे करो हाँ क्या हो गया यार चलो सोना है कुछ भी नहीं वैसे ही रात कितना टाइम हो गया 10 बजे सुबह 6 बजे देखा दिन कितना है ऊपर दे दिन ये तो मैं रात में चांद देखने के लिए मुझे बुलाया क्या हुआ बोलो तो सही क्या ये देखो किसके लिए अच्छा वैलेंटाइन अच्छा तुम मुझे बताया नहीं मैं तो सोचा था तुम भूल जाओगे सुबह कुछ दे दोगे तुम 12 बजे भूलता नहीं मैं सुबह ही ले आया था उधर जब तो बोल रही थी उधर क्या कर रहे हो लमारी के अंदर उस बार यही रख रहा था ये लेकर क्या करो कुछ तो बोलना है तुमने तो कुछ बोलो ये देने के टाइम सर क्या बोलते हो तो बोलो फिर मैं लूँ आई लव यू ले लो अच्छा चलो ले लेते यार क्या बात है तुम्हें कैसे याद हुआ अच्छा बस ये लो तुम्हारा ये लो चॉकलेट भी और ये गुगम ये तो मुझे पता यार तुम्हारे कैमरा चल रहे अच्छा ओ अच्छा तार मन अमर चुके घूम देखा नहीं पूरा टक्कर प्लान चिलो सुबह जब मैं उधर रूम में जा रहा था बार बार दूसरे रूम में तुम पूछ रही थी ये करने के लिए जा रहा था अमर वैलेंटाइन गिफ्ट अरे कत मजा लगता है हमेशा बोले देखो ऊपर रात कितनी है हमेशा ब्लिप को तो मुझे ना मुझे बोलती है कब आना है एक शॉप से आज काम बहुत ज्यादा थल्ले कर रहा था इसलिए फिर मैं इसको बोला थोड़ा सा आ जाता हूँ 2 मिनट के लिए मैंने चला गया था लेकर उस रूम में चला गया बोलते उधर क्या है क्यों जा रहा है मैं कहता वैसे काम है एक घुमा गई तब तक मैंने खाना खाया ये घुमा गई थी ये देखो সো এত এত গিফট আমি আসলে কখনো কল্পনা করতে পারিনি ভালোবাসার মানুষের কাছে আসলে কিছু পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার মানে এই ভাগ্যটা সবার থাকে না যতটা আসলে আমার আছে যাই হোক আমি আলহামদুলিল্লাহ বলি সবকিছুতে তো দেখেন ওর আমার জন্য এত বেশি ভাবনা আমি কখনো মানে এক্সপেক্ট করতে পারিনি যে ও আমার জন্য এত কিছু ভেবে রাখছে ও এত কিছু তাও রাত 12টা বাজে মানে সবার আগে আমাকে উইশ করছে রাত 12টায় এটা মানে অবিশ্বাস একটা ব্যাপার বলেন বাট এটা আমার আমার লাইফের বেস্ট মানে সেরা ভ্যালেন্টাইন বলতে পারি আমাদের এই নিয়ে দুটো ভ্যালেন্টাইন একসঙ্গে হলো না গত বছর আর এই বছর আর এসকে আগে ভ্যালেন্টাইনে মোবাইল নিয়ে বলতে পুরো সারা মানে গাও গিয়া হুয়া থা মোবাইল কে উপর
মানে আমরা আসলে মানে ফার্স্ট টাইম আমরা আমরা ভ্যালেন্টাইন এভাবে মানে একদম ছাদের উপরে বসে রাত 12টার সময় কাটালো, একদম মানে 12টা 1 মিনিটে ও আমাকে উইশ করলো। আমি টাইমটা দেখলাম 12টা 1 মিনিট, যদিও ব্লগটা আমার পরে আপলোড হবে কিন্তু এটা हम लोगों ने रूम में नहीं किया, मैं बाहर करता हूं, आप लोगों को पता चल जाएगा रात में, रात है आप लोगों को पता चल जाएगा। আচ্ছা তো রাত 12 বাজে, একদম 12টার টাইমে আমাকে উইশ করলো। আমি আসলে আমি ভাবছি কালকে হয়তো কোনো কিছু করবে, হয়তো ফুল টুল বা ভুলে গেছে, কিন্তু ও বলে নাই আসলে কিছুই ভুলেনি আমার। তো আগে বলতো তো কিছু না না তা সুবা নেই সুবা নেই না। আসলে এই বছরটা আমাদের জন্য অনেক মেমোরেবল, যে হুট করে মানে ও এত এই টাইমে এসে আমাকে উইশ করলো, আমি ভাবতে পারিনি। আগে ভুলায় তো বাতাও, ও মানে সকালে তো আপনারা তো এটা সকালে দেখতে পারেন, ব্লগ সকালে তো আপলোড করতে পারছি না, এটা তো আপনারা ভ্যালেন্টাইন ডে এর দিনেই দেখবেন, কিন্তু রাত 12টা 1 মিনিট আমাকে উইশ করলো, এটা আমার লাইফের বেস্ট পাওয়া, মানে আমি কখনো ভাবতে পারিনি যে মানে যখন সুবহ উঠোগে তো ব্লগ আপলোড হয়ে যায়, মুঝে লাগতা হ্যায় अगर अभी तैयार करके छोड़ दोगे तो सुबह तक हो जाएगा। देखेंगे फिर, कोई बात नहीं, लेकिन आप लोग अपना देखते तो पारवेन जी वैलेंटाइन डे हमारा की भावे काटा लाम, अपनारा की भावे काटा छे नहीं आपूरा ভাইয়া কি কোনো গিফট দিয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু যে পেয়েছি এত গিফট। আরে দোয়ায় হাম লোক সবই লোক খুশ রে ও সবকো আল্লাহ হামেশা লাখো খুশিয়া দে। আমি চাই সবাই অনেক বেশি সুখে থাক, কারণ এই দিনটা অনেক বেশি স্পেশাল, সবাই সবার ভালোবাসার মানুষকে নিয়ে। আপনি আমাদের স্টেশন কো সাবস্ক্রাইব কর দেন, লাইক কর দেন। হ্যাঁ আপনারা সবাই লাইক কমেন্ট, আর আমরা দেখেন ঠান্ডার মধ্যে আমাকে উঠাই আসছে, চিন্তা করে। আর সত্যি কথা বলতে আমার ড্রেস ম্যাচিং হয়ে গেছে ওরা আমার, আমি বুঝতে পারি আজকে আমাদের ড্রেস ম্যাচিং হয়ে গেছে। দেখেন আমার, দেখেন আমি যেভাবে শুয়েছিলাম এইভাবে, দেখেন কোনো মেকআপ না কিছু না, দেখো আমি সেভাবে শুয়ে আছি, একটা লিপ গ্লস তো লাগাইনি আমি, ঠোঁটে ঠোঁটটাও দেখেন সব কিরকম দেখা যাচ্ছে নরমালি। আচ্ছা মানে इसको बताया नहीं ऐसे भी ये देखो कितनी रात है, দেখেন রাত, এই দেখেন, আচ্ছা আমি দেখাচ্ছি দাঁড়াও, তারে ভি না এই দেখেন, এই যে রাত দেখেন, চন্দ্র তারাকে সাক্ষী রেখে আমাকে সে ভ্যালেন্টাইন ডেতে প্রপোজ করে দিয়েছে। আর কদিন পরে এই ভিডিওগুলো আমাদের বাচ্চারাও দেখবে, আমাদের বাচ্চারাও দেখে বলবে যে হ্যাঁ আমাদের মাম্মি আর ড্যাডি তো এরকম ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করেছিল, তাই না বলেন? যাই হোক একটা মেমোরি হয়ে থাকলো আমার লাইফের বেস্ট ভ্যালেন্টাইন। দেখো রাত 12 বাজে কে ও দেখো তারা, এই কি নজর আ রহা তারা, তুমি নজর আতা ক্যামেরা কে অন্দর, অন্দর দেখ ক্যামেরা কে, ও দেখ এক তারা নজর আ রহা, হ্যাঁ এক না একটা তারা, ও কিন্তু এই তারাটা আমরা দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন তারাটা, দেখেন উইতে বুঝে না তারাটা কই, ও সাহেব দে বই, ও দেখ ओ यार नुक्कर के अंदर, मकान के नुक्कर के अंदर, ओ दे मेरी यार बिल्कुल, ओ सामने मैं देख रही हूँ सीना, ओ सामने देखो ऊपर बिल्कुल मेरी उंगल के सामने, हाँ वो जो एक तारा, ये एक, ओ दे सामने एक तारा से, एक तारा के शक्की तो रख लाम बोलें, चाँद नहीं तो क्यों इसे, चाँद मामा वैलेंटाइन डे सेलिब्रेट करते कैसे ना, चाँद मामा सेलिब्रेट करते कैसे मामी साथे, तो आमरा सेलिब्रेट करने दिला आमदर होता करे, अरे आमर ट्रेडिंग किस तरह से, इसके ना এর এর নাম কি দেবো কমেন্ট করবেন, এর নাম ওইটাতে বলুন, আপনারা যদি এর নাম ঠিক করে দিতে পারেন, এর নাম রাখবো হচ্ছে আমি ব্রেক, ব্রেক নাকি লাইট, লাইট, আচ্ছা এর নাম ব্রেক লাইট, ঠিক আছে সবাই কমেন্ট করে দেন কেমন লাগছে আমার এই কন্টেন্ট, আর ভ্যালেন্টাইন কিভাবে সেলিব্রেট করলেন ভাইয়ারা আপুরা জানিয়ে দিতে কিন্তু বলবেন না, আর যারা যারা বিবাহিত কাপল আছেন তাদের ভ্যালেন্টাইন কেমন কাটলো, কোথায় কাটাচ্ছেন, আমার লাইফে কিন্তু বেস্ট, কারণ এইভাবে রাত্রে 12টা বাজে আমার বর আমাকে উইশ করবে কখনো ভাবতেই পারিনি। আসলে বিয়ের পরে এরকম, বিয়ের পরে এরকম ভালোবাসা অটুট থাক সবার, আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনারা ভালো থাকবেন, আর আমাদের জন্য খুব বেশি দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি, আর আপনাদের নতুন নতুন কন্টেন্ট দিতে পারি, কন্টেন্ট না এটা আমাদের ভালোবাসা, জাস্ট আপনাদেরকে দেখালাম যে আমি ভালোবাসা এগিয়ে আছি, যে রাত 12টা বাজে আমাকে উইশ করে দিয়েছে, থ্যাংক ইউ, ওকে বাই বাই।